Hello students, jatana naam suko tini ni tini katal video lecturer tini chem o video lecturer ni bising te tam saiman nahi kangkai embryo tam no hin te embryo formation ni bibhinna stage obarno chang saiman lanai kapile sekang chang tam saiman lanai je embryo tamo exactly ebaka bona bangla ba hinu chang brun bangla ba embryo tam hin kangkai brun hinu So, it's already in Simon J. Chini embryo development ngo from the zygote theke. Heda, gachin tabu Simon J. Development of embryo from zygote. Guys, development of embryo from zygote obono chung hino binte kisi mung tongo chung obono no hino chung embryo zeni hagi chung tabo oro saimala nai je embryo formation ni je kobangma stage abtam tamo tong chintani tam tamo chintani stage tong So embryo ni jodi chung stage na kyangkai pula sang sang obna ayana je embryo boron theke formation ang kyangkai zygote ni theke embryo formation ang ka zygote ni theke aste aste tam asanyai mature embryo asanyai sang to siman ka je mature embryo hai kin adi students je o zygote ni theke mature embryo formation ang mane mo phatcha ka ingi thaya bono kasaro zygote theke mature embryo formation ni ok sar jaga ok kong stage dong awan bishwo chung kaisa stage na yana kaisa stage ni mong kange chung hina two cell stage ewa kaisa mpona pro embryo second stage ng kang kai wala tong globular stage third tongo chini heart shaped stage fourth tongo chini torpedo stage hinu sang bona torpedo stage the finally chini tongo mature embryo ebaka sing bona tam hin hingkang kangkai abnu sang cotyledonary stage bo hini mano hage chintam na je embryo ni je formation ok koma stage tongo zygote theke mature embryo formation ni kasaro koma stage tongo o zygote ni theke next two cell stage phanyai abne ulo globular stage ne ulo heart shape stage phanyai abne ulo phanyai torpedo stage and finally mature embryo eba ke cotyledonary stage phanyai jeng obno na mature embryo hino ke jeng tabo kasi kasi ke na le no ro je embryo ba ke formation ang obno ke jeng tabo tola thala yana okay ke jeng tabo pile sakang na yana je Chung to saiman ka je embryo boron theke formation ang hin chakang kai first boron theke formation ang embryo zygote ni theke ge chung ta bora zygote dro khaine lage na tab sabus rom de mo kasha zygote morom de zygote chung ta already no saiman je zygote ni ploid hin kang kai to n kenor sa man je zygote bo jaga tong khana yes nor khaje mano zygote bo jaga tong plants ni eba khai ubiri ni bo jaga tong ka chang sai mano je zygote ubiul lo tong ubiul ni bo jaga tong hin chakang ka chini ultimately ubiul ni bo jaga embryo sek yes embryo sek ka tabu jodi angor structure jodi ang sik ang kai suppose tong dangor kaisa structure sian tabu ni suppose mo kaisa embryo sek ni structure tabrom di embryo sac ni structure mo ka embryo sac ni structure ro tamuk sang je sakani je o part okay sakani je o part o n ni mung tamo yes o n ni mung tamo yes o n ni mung kangkai salazal n
ini muka mengkangkai salajal n salajal n tolong nengok ini muka mau yes yes o ini mengkangkai micropylar n micro pylar n keseng already look aja double fertilization jorawo je micropylar n fasingo sengoro tolawo je duita sel nugo duita sel mungorok saimana obviously o duita sel mungkangi synergies no o synergies ni sakana tam tong excel tong na gawo excel ota mungka double fertilization pro o excel fusion ka sabai male gamete bai ketam selangkabo zygote yes iko o zygote omono kesaka to sanya mana nrok chala jale en fasingo tinta sel tongo abrono kisengi antipodal sel sino ke kesara hongka ketam tongai endosperm kecing tabo obrono naik tongo je o zygote ni theke bai ke embryo formation ketam mo zygote ongka ke zygote tamang tabo o zygote kisa logi thang zygote tamang thang logi thango apical basal axis elongation hono chong bona taro mi suppose mo onti kyai ओके सो सेल तंग था लोगी थांगा क लोक हांग गेटा मका बि न्यूक्लियस बता हगन बायनाय न्यूक्लियस तावरम दे आंगना अन देखि तने रेखा देखि जते न लोगन सेल डिवीजन गन ना दे अपन संगता में हेन अबंकाय एपिकल बेजल एक्सिस सेल तंगखा इलोंगेशन खा इलोंग इलोंगेशन ओके तुम्हारो एपिकल बेसल एक्सिस सेल इलोंगेशन है ना तब मैं बगे एपिकल बेसल एक्सिस सेल इलोंगेशन ही हंगांग का है जो दिन तुम लोग ना कि हंगांग का है वो जैसे हाका सबूस्टम दे ओजागा ओके ओजागा तो वो रसीरवन तो आने तब लोग सबूस ओजागा मैं उनकी एपिकल दहिना ना बेस दहिना है और तलाना ऑब्वियसली संता में हैं और तलाना सुन बेस ही ना लगे बुनी ही ना मंगे बेस ओके ते साकानि पार्ट तंग माने ओके ते साकानि पार्ट तंग माने सुमना तामि नाय एपिकल रीजन है नाय कतकता मुखा जे ओ जायगुटा मुखा ओके ओ जायगुटा मुखा एपिकल बेसल ता मुखा का इलोंगेशन था काम देखाय लोगि थांगा तो सुम मोहय मंखा कतावों का इंतम नुगने चेंग ओ एपिकल बेसल एक्जिस्ट सेल इलोंगेशन ओलोगने टू सेल स्ट्रक्चर चंग माननाय अरन थेके तोमादि टु सेल स्ट्रक्चर ओरन थे गंग तबो सैनाय तबरन बे महाय के काजा सेल गंग काय तोलाव ओके सो तगे सेल गंग काय बियांगो साकाव अवनो सिरवन तम मंग काय ते बियांगो मंग गंग काय साकाव ओके के टु सेल स्ट्रक्चर माने थेना संगरा टु सेल स्टेज टु सेल्ड स्टेज और टू सेल स्टेज नो अंतम से गेमो सचिंगो सकांगो तम हिनोना ए यस प्रो एम्ब्रायो प्रो एम ब्रा यू तब उन लोग जैसा का निशेल तनो ओके और साका निशेल तनो और साका निशेल तो तम हिना अंके और सेल बेसल सेल रही ना एपिकल सेल उन ऑब्वियसली अंतम हिनाई एपिकल सेल हिनाई और सेल मुंतमा एपिकल सेल तलानी जेओ सेल अपन हिता मिने आंग ऑब्वियसली मु तला तंग गा अपन बगे चंगनो हिना बेसल सेल ओके सो जे एपिकल सेल अपन ते किसम मु तंग अपन संग एम्ब्रायो सेल बो हिनो बिकॉज़ एम्ब्रायो अल्टीमेटली ओ एपिकल सेल ले थेके ना फॉर्म नाय कतबो जदि जों बोनी आ पोजीशन जदि नाय खेंके एपिकल सेल बियां फाचिंग तंग तब जदि ओर नाय खेंके तबो रो सपोज एपिकल सेल तो साकांग नाय कसं तब साइमन जे एपिकल सेल प्रेजेंस टुवर्ड्स द चालाजाल एन कतब चंग साइमन जे एपिकल सेल अंगंगे बियां फाचिंगो टुवर्ड्स चालाजाल एन चालाजाल एन रे तबुक जे बेसल सेल मंगे बियां फाचिंगो बेसल सेल बियां फाचिंगो तो यस माइक्रोपाइलर एन के मंगंगकाय टुवर्ड्स towards micropylar micro pylar n okay micropylar n katabu jodi no jodi examination ka anka anka kaise important question aroni no jodi examination ka anka anka ano sala tabu
যে এপিকাল বেসেল এক্সিস হেল ইলংগেশন ও জাগা ও স্টেজ বম হাই সেল ডিভিশন খা বকি সিমেট্রিক্যাল সেল আ যাইখা নাকি অ্যাসিমেট্রিক্যাল সেল অবভিয়াসলি অ্যাসিমেট্রিক্যাল কারণ বরক অসম আকৃতির সমান সাইজ নিয়ে বরক ওকে কাইসিয়াং গাঙ্গে তেম কাইসিয়াং গাঙ্গে স্মল টেকেসিয়াং গাঙ্গাই লার্জ গাই এপিকাল সেল গাই তেম মঙ্গাঙ্কাই স্মল হেডা তামনি বেসেল সেল গাই তেম লার্জ কেতাব অর বো সেল ডিভিশন খাঙ্গাঙ্কাই সিমেট্রিক্যাল না এসিমেট্রিক্যাল ইয়েস এসিমেট্রিক্যাল কারণ তাম বিভাজন খাঙ্গাঙ্কাই এ সি মেট্রিক্যাল তাম বিভাজন মাইটোসিস না মিউসিস মাইটোসিস দা মিউসিস ইয়েস মাইটোসিস মাইটোসিস বিভাজন খা কতাম লোক চঙ্গর চঙ্গ লোকা যে জাইগোট তামঙ্কা পুলে সকা ও জাইগোট তামঙ্কা এপিকাল বেজেল এক্সিস ও সেল তামঙ্কা ইলংগেশন থা লই থাকা কাবলে ইলংগেশন তামঙ্কা আলটিমেটলি এসিমেট্রিক্যাল মাইটোসিস প্রসেস ও সেল ও কাছে সেল থেকে দুইটা সেল আছে থাকা কাইসাঙ্কা এপিকাল সেল তলানিঙ্কে বেসেল সেল এটা যে এপিকাল সেল এবাকে বনছ এমব্রায়ো সেল হিন অবতাম স্মল বিয়াং ফাজিং গ টুয়ার্ডস সালাজাল এন তাইচিনি যে বেসেল সেল যে সেল লার্জ ও বিয়াং ফাজিং গ টুয়ার্ডস মাইক্রোপাইলার এন ফাজিং গ অম আসাইখা তাম টেব অর তাম নাই টেব প্রসেস নাই অবনি পরে তো তাম স্টেজ ফাইনাই গ্লোবুলার স্টেজ ফাইনাই গেতাব অবন চং নাইলাইয়ানো গ্লোবুলার স্টেজ বাহিকে ফরমেশন গেতাব তাম নুক চং অর তাব চং যদি নাইখ্যাং কাঙ্কাই ও যে সেল টু সেল স্টেজ ওকে অর টে ডেভেলপমেন্ট নাই গেতাব বড়কি ডেভেলপমেন্ট গাং গাঙ্কাই তাব যে ইকোনি যে তলানি যে বেসেল সেল ওকে তারপর সাপোজ মা তলানি বেসেল সেল ও তলান টাম সেল বেসেল সেল বেসেল সেল টাম ডিভাইড হবো ওকে ডিভাইড হবো মা ডিভাইড নাই ডিভাইড খাঙ্কাই অরণ থেকে ছয় থেকে দশটা সাসপেন্সার সেল আসাই ও ডিবিস পত্রী উদ্ভিদের ক্ষেত্রে ও তাবাং অরত লেভেল খাই রব না ওকে ইয়েলো হোয়াইট এর না কারণ থেকে পাম সেল আসাই সাসপেন্সার কাই বছর ছয় থেকে দশটা বড় গাঙ্গে ডি বিশ পত্রী ও এক বিশ পত্রী হইয়া যদি আমি মনোকট এবাকে এক বিশ পত্রী উদ্ভিদ নাই কিন্তু ওরা মাত্র একটা সাসপেন্সার সে আসাই ওকে সো তাবুং মা ডি বিশ পত্রী উদ্ভিদের ক্ষেত্রে নাই তো ডি বিশ পত্রী উদ্ভিদ গাঙ্গাই ও যে বেসেল সেল ফর্ম সিক্স টু টেন্ট সাসপেন্সার সো সঙ্গর তাও ওয়ান টু থ্রি ফোর ওকে ফোর ফাইভ সিক্সটা রিরিখা আমার ওকে সিক্সটা স্ট্রাকচার রিরিখা তাবু যে আং তলা যে সেল সিমানি মনে অসেল মুটামা মঙ্গাই তো নিতাম সেল তো মনে মো বেসেল সেল বেসেল সেল ওকে তাবু যে ও সেল যে আছে মানে সিক্স থেকে টেনটা যে স্ট্রাকচার আছে মানে ও সেল নঙ্গে চিঙি ন বা ও স্ট্রাকচার নকে চিঙি ন সাসপেন্সার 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 হেন তারপর যে ও শাখানি যে এপিকাল সেল বটা আমরা ডিভাইডিং নাই বড় বড় ডিভাইডিং তো বেসেল সেল বড় ডিভাইডিং তো ডিভাইডিং সাসপেন্সার নামকা ওকাই এপিকাল সেল বটো ডিভাইডিং নাই এটা বড় আং লেভেল খাই রা না তারপর দিব সাপোজ আমটাকে ডিভাইডিং খাবো সাপোজ তারপর আমরা এপিকাল সেল ডিভাইডিং এ মহা স্ট্রাকচার সুনামকা ওকে তারপর যদি ম আং সেকাঙ্গ সাজাক যে এপিকাল সেল অবনো লাস এমব্রায়ো সুনামো হ্যাঁ দা কেতাবো যদি নিম ও এমব্রায়ো নাই খেঙ্গে করে দেয়া ও এমব্রায়ো স্ট্রাকচার কাছে গ্লোবিউল স্ট্রাকচার থাকা এবার গোলাকার কিটিং নিয়ে থাকা অবনো বলে ও স্টেজ ন ও যে স্টেজ ও যে স্ট্রাকচার যে স্টেজ ও স্টেজ নিচ্ছেন তা আমি হেন গ্লোবিউলার স্টেজ হেন গ্লো বিউলার স্টেজ গ্লোবিউলার স্টেজ গ্লোবিউলার স্টেজ কেতাবো কাছে কক সানা তো যে যে বেসেল সেল করে দেয়া বিনটা কিছু মুং তঙ্গ অব কিছু মুটুমা দাঙ নাই আবো অংকা বিনি মুংকা হস্টোরিয়াল সেল হস্টোরিয়াল হস্টোরিয়াল সেল
ଦେଖ ହଷ୍ଟ୍ରିଆଲ ସେଲ ହିନ୍ ବନ ଗଙ୍ଗାଏ ଓ ଯେ ବେସେଲ ସେଲ କରି ଯା ଏବେ ହଷ୍ଟ୍ରିଆଲ ସେଲ କରି ଯା ମୁଁ ବିଆଙ୍ଗ ଫାଚିବ ଯଦି ଚଙ୍ଗ ନାଇଁ ଖେଙ୍କାଏ ଓ ଏମ୍ବ୍ରଏ ସେଗ ମୁଁ ଅବିୟସଲି ୟାଙ୍ଗ ଫାଚିବ ନାଇଁ ବେସେଲ ସେଲ ମାନେ ୟାଙ୍ଗ ତଳା ନାଇଁ ଏବେ ହଷ୍ଟ୍ରିଆଲ ସେଲ ତାଙ୍କ ବୁଝ ହଷ୍ଟ୍ରିଆଲ ସେଲ ହିନ୍ ଗଙ୍ଗାଏ ସଙ୍ଗ ଓ ଏମ୍ବ୍ରଏ ସେଗ ଫାଦରନ ଯେଉଁ ସାଇମନ ଯେଉଁର ତାମ ଷ୍ଟ୍ରକ୍ଚର ତଙ୍ଗ ଯେତେ ନ୍ୟୁଟ୍ରିସନ ପ୍ରୋଭାଇଡ ରିବ ଏମ୍ବ୍ରଏ ସେଗ ନ ଆପଣଙ୍କ ନ୍ୟୁ ସେଲାସ ওকে সো ও হস্টেরিয়াল সেল বোতাম খ্লাই নিউ সেলাস নি থেকে নিউট্রিশন অ্যাবজর্ব খ্লাই এবাকে নাহারো আমি বলি যে বেসাল সেল না হস্টেরিয়াল সেল ব হিলাই কে তাবো যে যে সাসপেনশন যে শাখানি স্ট্রাকচার ওকে শাখানি যে স্ট্রাকচার শাখানি যে সেল তোমার তারপর আমি সাপোজ আমরা ওকে দেবান তারপর শাখানি যে সেল ওকে যে টপ মোস্ট সেল মানে সাসপেনশন যে শাখানি যে টপ মোস্ট সেল ওকে মনে হচ্ছে চিনি না হাইপোফাইসিস ওনি মুটা মা হাইপো হাইপোফাইসিস হাইপোফাইসিস ইনকা হাইপোফাইসিস তাম কাছে আমগে টপ মোস্ট সেল অফ সাসপেনসর মনে তে মা টপ মোস্ট সব থেকে শাখা বত নাই টপ মোস্ট সেল অফ সাসপেনসর সাস পেন সর ওকে বুঝিখা কাজং তাম নোকা যে গ্লোবুলার স্টেজ ও গ্লোবুলার স্টেজ ও সঙ্গব নোকা যে চং বেসেল সেল এবাকে চং কোন হস্টেরিয়াল সেল হিন ও তাম ডিভাইড ইং টাম সনাম সাসপেনসর সনাম 6 থেকে 8 টা বা 6 থেকে 10 টা সরি 6 থেকে 10 টা 6 থেকে 10 টা সাসপেনসর সনাম ইন ডাইকট প্লান্টস এবা দ্বিবীজপত্রী উদ্ভিদ ওকে সো সাসপেনশন যে টপ মোস্ট সেল অবলঙ্গে চিনা হাইপোফাইসিস আপনি তলাঙ্গাই তাম রুকছে এমব্রায়ো সং নগুমান তবে আলটিমেটলি তাম ও যে গ্লোবুলার স্টেজ বড় কনভার্ট নি থানা ইনকাঙ্গে তাম মা হার্ট শেপ স্টেজ ও কনভার্ট নি থানা হার্ট শেপ স্টেজ বড় কনভার্ট নি থানা হার্ট শেপ স্টেজ সো বেসেল সেল অর টনি দিদি মো এসে আং কাশা লাইন হিসাবে রিপ্রেজেন্ট খাইন মনা যদি সিনিয়া যদি যতন সে থাকে টাইমিং থানায় তার আমি সাপোজ আং ওকে সো মনাং অর যতন ডাইরি বেকে হাইপোফাইসিস নব ডাইরি খা সাসপেনশন নব ডাইরি খা প্লাস বেসেল সেল বর তো সঙ্গিন মানা নাই হবো তারপর সঙ্গ বিন শাখা গেতাম নক অবভিয়াসলি এমব্রায়ো নাই এমব্রায়ো তাম তাম যে ও এমব্রায়ো তোমানে অব বিন স্ট্রাকচার চেঞ্জ খাইছো গেতাম মো বডিকে ডিভিশন হং গাঙ্গা তাও যদি নাই খ্যাং গাঙ্গাই অবিন ডিভিশন বম হাই নি থানাই মই কি ডিভিশন নি থানাই ওকে মই ডিভিশন কেতা বর্তাম নাই অর্থ অবভিয়াসলি নং কমা সেল নাই কমা সেল নাই এমব্রায়ো সেল না কেতা যে ও যে স্ট্রাকচার ওকে মো স্ট্রাকচার যদি নাই থাকে নাই খেঙ্গে কি যে মো হার্ট শেপ স্ট্রাকচার মো অনি বগি চিনব না হার্ট শেপ স্টেজ বহিনো হার্ট শেপড স্টেজ হার্ট শেপ স্টেজ হার্ট শেপ স্টেজ অলতা মন যে হার্ট শেপ স্টেজ বড় কনভার্ট নি থাং তাও যদি চম্বল নাই খ্যাংকাই টর্পিডো স্টেজ নামাই ম টর্পিডো স্টেজ নামাই তাও যদি চম্বল নাই খ্যাংকাই তাও আমি সাপোজ মন গাছিনে তাম ও জায়গা যতন তো চিনি বেসেল সেল ব তঙ্গ সাসপেনশন ব তঙ্গ তাই চিনি হাইপোফাইসিস ব তঙ্গ তাও ও হার্ট শেপ স্টেজ বড় কনভার্ট নি থাং চলি চং তাও নাই খ্যাংকাই বাহাই নুনাই ও জায়গা তাও তাম নাই চং মহা স্ট্রাকচার সঙ্গর নগুই মানাই ওকে মহা স্ট্রাকচার নগুই মানাই মনঙ্গ চিনি না টর্পিডো স্টেজ টর্পিডো স্টেজ অফ এমব্রায়োনিক ডেভেলপমেন্ট এমব্রায়োনিক নি মক কাইছা টর্পিডো স্টেজ তান মই টর্পিডো গঙ্গা মহা মঙ্গ মহা স্ট্রাকচার টর্পিডো স্ট্রাকচার আবন যেমন লাইক সমুদ্র রগ জাহাজ রগ যেমন গবাং মা গুলিবাড়ি খাইনি বাগাই মহাই নসং ইউজ খাই মহাই স্ট্রাকচার কাছে টর্পেডো হিনি দঙ অব বাই সিংতাম খাইমান দুশমান দঙ গুলি খাই দংশ খাইমান ওকে সমগে টর্পেডো স্টেজ অলং খাইন তাম টর্পেডো স্টেজ নে অলং খাইন তাম ফাইসিনি ফাইনালি চিনি তাম ফাইনাই ম্যাচিউর স্টেজ তাম ফাইনাই ম্যাচিউর স্টেজ তাহলে নমো সাপোজ মঙ্গ চিনি তাম অর তোমরা চিনি সব সব তোমরা এরকম তোম তোমরা তলা গঙ্গা বেসেল সেল এবং হস্টেরিয়াল সেল আপন সাকাঙ্গা সাসপেনসর আপন সাকাঙ্গা হাইপো ফাইসিস তাও কাম নুনে চিংর অবগ মেচিউর এমব্রায়ো ফর্ম নাই অরন থেকে মেচিউর এমব্রায়ো ফর্ম
নাই এটা বুঝা দিছেন বনক খাই কি আঙ্কে বম হাই স্ট্রাকচার অরেন থেকে আসাই নাই হিংকাঙ্কাই তখন সাপোজ মহাই স্ট্রাকচার আছে থানাই ওকে মহাই স্ট্রাকচার কে মনে গেছেন কি না ম্যাচিউর স্টেজ অফ এমব্রায়োনিক ডেভেলপমেন্ট এবাকে ম্যাচিউর স্টেজ এবাকে চিনবনা বিন টেক্সে স্টেজ মুঙ্কাঙ্কে তামুঙ্কা ও জায়গা যে নঙ্গ যে স্ট্রাকচার নুমানি ক ওকে কাছে ইউ শেপ কাহাই স্ট্রাকচার নুমানি কাইসাঙ্গে ম তাকিসাঙ্গে অম ও যে স্ট্রাকচার ইউ কাহাই শেপ স্ট্রাকচার নুগিরা না কাইসাঙ্গে ইয়াংনি কাইসাঙ্গে ইয়াংনি অবনো সঙ্গিন কোটিলেডন ওকে কোটিলেডন বাংলা বাংলা হিন্দি সুন্দর বীজ পত্র তা আপনি বগিছেন যেহেতু ম্যাচিউর স্টেজ তো আমাছে গেছিনি কোটিলেডন আছে কি আপনি বগিছেন স্টেজ না কোটি লেডুনারি স্টেজ বইন কোটি লেডুনারি স্টেজ কোটি লেডুনারি স্টেজ ওকে কোটি লেডুনারি স্টেজ কথা বুঝুন তাম নখা যে অবংখা যত নতম এমব্রায়োনিক ডেভেলপমেন্ট স্টেজ গেছেন তবর কাইবিস স্টেজ নখা কিছু রিকল খেলা লাগে না কাইবিস স্টেজ নখা অবন তাব কিছা রিকল খেলা লাগে না রিকল খেলা লাগে না পুলা যে স্টেজ পুলা যে স্টেজ পেন থাকা ওকে পর থেকে ফাইভ মিনিট চেঞ্জ যেমন সাপোজ আমি দিচ্ছেন তা মুখা পুলে যে স্টেজ চিনি ফার্স্ট টা মুখা বা পুলে সঙ্গে যদি না খেয়ে গেছেন পুলে সঙ্গে জাইগোট তোমানি জাইগোট টা মুখা এপিকাল বেসেল এক্সিস সেল ইলংগেশন থাকা ও এপিকাল বেসেল এক্সিস সেল ইলংগেশন তো আমি বিভাজন খাঙ্কাঙ্কাই এসিমেট্রিক্যাল মাইটোসিস অবনি বাকি টু সেল স্ট্রাকচার আনি আসাই খা আচ্ছা সাকানি সেল গা এপিকাল সেল তলানি গি বেসেল সেল এপিকাল সেল গা স্মল অব বিয়াম খাচিন তো অঙ্গা টুয়ার্স দি চালাজাল এন তাচিন যে বেসেল সেল গা ভকা লার্জ অব বিয়াম তো অঙ্গা গা টুয়ার্স দা মাইক্রোপাইলার এন তা আপনি উলঙ্গা নিও যে টু সেল স্টেজ বড় কনভার্ট থাকা গ্লোবিউলার স্টেজ ছ তবে গ্লোবিউলার স্টেজ বিকজ অর যে এমব্রায়ো তো মানে অববমা হাই টাইপ গা গা কাছে গ্লোবিউল টাইপ এবাকে কিটিং এবাকে গোলাকার টাইপ আমি বলছি মানে গ্লোবুলার স্টেজ না কি গ্লোবুলার স্টেজ হচ্ছে তার লোক চিনি যে ও যে বেসেল সেল তো মানে অবাধ বিভাজন মাংমা ডিভাইড মাংমা তাম স্নামকা সাসপেন্সর স্নামকা কাই বিসে সিক্স টু টেন মো কি যত নি দা সিক্স টু টেন সাসপেন্সর আসা ইংকাঙ্কা যত নি থানিয়া মো শুধুমাত্র দ্বিবীজ পত্রী এবার ডাইকট প্লান্টস সিক্স থেকে টেন সাসপেন্সর আসায়ু পিয়া মনোকট এবার এক বীজপত্রী তো কাছে আসায়ু যে সাসপেনশন হিসাবে টপ মোস্ট সেল অফ দ্য সাসপেনসর ইজ কল দ্য হাইপোফাইসিস হিনো সম্পন তো বেসেল সেল এটা কিছু মুংটাম হস্টোরিয়াল সেল তার মধ্যে হস্টোরিয়াল সেল গঙ্গা ইট অ্যাবজর্বস নিউট্রিশন ফ্রম দ্য নিউসেলাস নিউসেলাস থেকে নিউট্রিশন তাম খাইব অ্যাবজর্ব খাইব মানে চাও ওকে আপনি বলি বেসেল সেল হচ্ছে হস্টোরিয়াল সেল হিনো তারপর চল তোলা ফাইকে তাম লোক যে গ্লোবুলার স্টেজ কনভার্টন থাকা পর হার্ট শেপ স্টেজ মগেছে হার্ট নিকাছে স্ট্রাকচার কাহা হার্ট শেপ স্টেজ ন হার্ট শেপ স্টেজ কনভার্টন থাকা বড় টর্পেডো স্টেজ সরি আমার নাম্বার খাইমা ঠিক আছে তুমি ওকে সো ও জায়গা থ্রি গাঙ্গা ও জায়গা তাম নাই চিনি ও জায়গা ফোর নাই হার্ট শেপ স্টেজ ফোর নাম্বার টর্পেডো স্টেজ নিতাম যে ফাইভ নাম্বার ফাইনালি চিনি সিক্স নাম্বার স্টেজ যেটা মেচুর স্টেজ এবার কোটিলেডনের স্টেজ তার বই কোটিলেডনের স্টেজ কারণ যে মেচুর স্টেজ তাম ফর্ম কোটিলেডন ফর্ম গা কোটিলেডনের বেসিস জন আমার সিড ফর্মেশন যখন চং পড়ে গেছে মানে না যে কোটিলেডনের বেসিস জন হচ্ছে কোন প্লান্টস হচ্ছে মনোকট ডাইকট ক্ষীণ অবনি বেশি শোনো যদি কোটিলেডন একটা গাঙ্গায় বনো মনোকট কোটিলেডন যে প্লান্টস হয় এবার সিড দুইটা তঙ্গাঙ্গে বনোছে ডাইকট সিড বা ডাইকট প্লান্টস ব খিনলায়ু ওকে তাবো মতো মেচুর স্টেজ ফাইকে আঙ্গে তাবো তে বড় চেঞ্জ হুম ওকে তে চেঞ্জ নাই ওরা তাব তাম তাম চেঞ্জ হুম কিছু সং নাই লাগে না তাম তাম চেঞ্জ হুম কিছু তাও পুলে সং তাম মুখা কিছু রিকল খাইগে না যদি সং এটলিস্ট যদি সং রিকল খাইগে আঙ্গাই বুঝতে পারবো পড়ার রিকল তাম মুখা সং রিকল খাইগে আঙ্গাই পুলে সং চিন্তা তোমানি জাইগুট তোমানি ওকে জাইগুট আমি লিতাম বিকাশ না টু সেল স্টেজ বা টু সেল স্ট্রাকচার রিকাশ না টু সেল স্ট্রাকচার তাম খা ফাইনালি তাম দিছ না গ্লোবুলার স্টেজ গ্লোবুলার স্টেজ গ্লোবুলার স্টেজ থেকে তাম ফাইমেনি চিনি ইয়েস
Tama heart shape stage, yes, heart shaped stage, heart shape stage ni theke tama haya abong torpedo stage, torpedo stage ni bolo tam bhaiya mature stage. Okay, so what I'm here, cotyledonary stage. Time be cotyledonary stage. Karan mature stage. What I'm forming, chini cotyledon form. Ungu. The oje nung je stage nung mane uke. Mo joto no je stage je nung mane je. Joto no borok hob jang mong kang kai. Embryonic development. No. Okay, embryonic development. What I'm saying, kamu sang sajing guna lemani. Embryonic development. What I'm saying, kamu sang. Embryonic development of symptoms in kamu, yes, yes, embryo zeni. Tamhin embryo zeni. Tamu jadi cuma naikkan ke biang nuka apa? Embryo zeni. Sajing sih mana iko? Mungkin cinta mau embryo zeni. Development of embryo from zygote is called embryo zeni. Oke, okay? Kesemua pun naik aja. যে এমব্রায়ো ফ্রম থেকে ফর্মেশন হয় জাইগোট নি থেকে ফর্মেশন হয় গাই জাইগোট নি থেকে টাম ফর্ম হয় টু সেল স্টেজ ফর্ম হয় বাকাই প্রো এমব্রায়ো ফর্ম হয় আপনি হলো গ্লোবুলার স্টেজ ফায়ো আপনি হলো হার্ট শেপ স্টেজ আপনি হলো টর্পিডো স্টেজ আপনি পরে ফাইনালি ম্যাচিউর এমব্রায়ো বাকাই কোটিলেডোনারি স্টেজ কোটিলেডোনারি স্টেজ কথা বলছেন তাই কিছু না লাগে না তাই কিছু লাস্ট পয়েন্ট लास्ट पॉइंट किसे ना लेके ना अब उनके त्याग मो सं तब उस हापुस टोम दी सं जैसे जिन्हें उनको तोमानी जिन्हें उतार मिसलम कमो अब उनके सं बेसल सेल सस्पेंसर तें हाइपोफाइजेस नामानी ओके कसं बोलो तब वो तब ही चलाए और जागना अब उन्हें सुनिए चलाए तब वो मरोगे सुनिए चलाए रेडिकल हिंच चलाए ओके সো আবলো তাবো কিছু পক দি যিনি যে সাসপেন্সর বেসেল সেল তে হাইপোফাইসিস ন ক সব থেকে যে তলানি পার্ট অবঙ্গ রেডিকাল ক অর তলান তাম লুক সং এমব্রায়ো নুগ হেডা অর তলান তাম লুক সং এমব্রায়ো এমব্রায়ো তাম লুক সং লাস ম্যাচিউর স্টেজ নুগ ম্যাচিউর স্টেজ সং কাবিস কোটিলেড নুক টু কোটিলেড নুগ টু কেট কোটিলেড না তাবো আমতে কি শেষ নাই বনা তো সাপোজ এই মহা কে ওকে সো মঙ্গে চাম তিনি টু কোটিলেডন মঙ্গে চাম চিনি টু কোটিলেডন টু কোটিলেডন ওকে টু কোটিলেডনস দুইটা কোটিলেডনস দুইটা কোটিলেডনস তংখাঙ্গে বনো সিং ডাইকট দহিনা না মনুকট ডাইকট অরম ঠিক আছে সিং ডাইকট সিট মানো মো সিং সিড না লাগে না এট লিস্ট তাও খাইতে নিও আছেব কে তাও যদি চিং নাই খাঙ্গাঙ্গাই দুইটা কোটিলেডন ইকসারো যে স্ট্রাকচার নং মানে ওকে সো দুইটা কোটিলেডন মানে মকাছে কোটিলেডন মকাছে কোটিলেডন দুইটা কোটিলেডন ইকসারো যে স্ট্রাকচার নং মানে কয় ও যে জায়গা নং মানে না ও জায়গা নি মুং গে চিনবো না তামি হিন গাং গায় অবনি মুং গায় প্লিমিউল প্লিমিউল বা প্লিমিউল এটা বাংলা ভাষায় চিনি নবো না ব্রুন মুকুল বাংলা ভাষায় আমি হিন ব্রুন মুকুল ব্রুন মুকুল ওকে চুমনতাম হেন ভ্রূণ মুকুল কে প্লিমিউলি তলানি যে পার্ট ওকে যে অ পার্ট তারপর আমি সাপোজ অ পার্ট অ পার্ট দি মঙ্গা সিংহ নো এপি কটাইল মনতাম হেন এপি কটাইল এপি কটাইল তো এপি কটাইল নিয়ে যে শাখানি পার্ট ওকে ইক ও যে পার্ট অফ ওভার যে সিলিন্ড্রিক্যাল পার্ট যে সিলিন্ড্রিক্যাল পার্ট ম আপনাকে সিংহ নো হাইপো কটাইল হাইপো কটাইল কে হাইপোকটাইল কিছু তাম মুখ যে জায়গা দুইটা কোটিলেডন কাছাড়া তাম তং প্লিমিউল এবং ভ্রূণ মুকুল টং প্লিমিউল শাখা নিন হ্যাঁ চিং এপিকটাইল হিন তাই তলা নিন হ্যাঁ চিং তাম হিন হাইপোকটাইল মানে হাইপোকটাইল বোঝা তো রেডিকাল তাই এপিকটাইল নি কাছাড়া ওকে তাম চিং তাম নো বেসিক্যালি যে ডাইকট প্লান্টস ও যে স্ট্রাকচার নিয়ে আমরা ও স্ট্রাকচার পুরা চেঞ্জ হং থাও তাম ও স্ট্রাকচার বুড়ি চেঞ্জ হং কিছা ফোকাস কই না দিয়ে তাও যদি ও স্ট্রাকচার যদি চেঞ্জ খাইকিং বা মাই নুং না তাও রনি সাপু ও স্ট্রাকচার তাও চং চেঞ্জ খাই ও স্ট্রাকচার কি আছে তাও তাম খাই যায় কি চেঞ্জ খাই নাই ওকে সো রেডিকাল নো বিন জাগান তন্ডি
রেডিকেল বজে জায়গা তো তো মানে আরন্ত দিব না ওকে কোন গান তো কিন্তু নিখা কে টাবুক তাম ও যে ও স্ট্রাকচার করে দিয়া বন ন তাম খাইছে ঘুরি দিছে দাম দেখে আন্ত ঘুরি দিতে দিব না একদম আন্ত ঘুরি দিতে দি কে বন ঘুরি লিখে আন তাম লঙ্গ না দিকিছা ও স্ট্রাকচার যদি আন্ত আন্ত কে ঘুরি দিতে খাঙ্কাই মানে কোটিলের জন্য যদি আমি ঘুরি দিতে খাই থাকতাম লঙ্গ নাই টাবুক তাম লঙ্গ নাই যদি আমি নাই খাঙ্কাই তামুং মান বগে সেল বিভাজন জনং মাং মা ঘুরি যাক তিং থাঙ্গো অস্ট মাহাই স্ট্রাকচার আসাইও অরম থেকে অজাগান থেকে অ স্ট্রাকচার আসাইও কে মতাম লোক আছে অবতাম চিনি অবঙ্গে চিনি রেডিকাল ওকে সো মঙ্গে চাম চিনি মঙ্গে চিনি রেডিকাল ই ক জাগি তং মানি ক ও রেডিকাল অজাগা হাইছো পাকিয়া বনসং কাহে জাগান তো নিখা কে তাম তাম লোক আছে চিনি দুইটা কটিলে দিনবমা দুইটা কোটিলেডন অবভিয়াসলি মকাছে কোটিলেডন মকাছে কোটিলেডন ওকে সো মক কোটিলেড মকাছে মকাছে মঙ্গাইতাম টু কোটি লেডনস টু কোটি লেডনস তো প্লিমুল বো জায়গা কে সাগার আনন্দ রক নাই প্লিমুল বো জায়গা ও তং নাই অ স্ট্রাকচার প্লিমুল বো না হিনাই না প্লিমুল প্লিমুল কি মনো দা হিনাই এক নাম্বার নাকি মনো দা হিনাই কি সাগার আনন্দ প্লিমুল বো না হিনাই প্লিমিউল চিন্তাম সাইমান প্লিমিউল বজা তং দুইটা কোটিলেডন নি কসার কোটিলেডন বমছি নি কাছে তো ম দুইটা কোটিলেডন নি কসার মানে মডা নো ম গা ও জায়গা হইতাম তং ছিনি ও জায়গা হইছিনি প্লিমিউল তং নাই প্লিমিউল মানে কাছে স্ট্রাকচার আ জায়গা কবং মা সেল নো নাই প্লি মিউল প্লিমিউল স্ট্রাকচার প্লিমিউল ওকে সো ছতাম নো খারা চং যদি সামারি খাই গেঙ্গে তাম নো নাই চং যদি ন সাপোজ সম দি সাপোজ চং কি জারো সামারি খাই লাই না পাই যাক ন তাপো চং যদি সামারি খাই গেঙ্গাই সামারি খাই না নাঙ্গা না নাঙ্গাই এট লিস্ট তাম নো চং যদি চং সামারি খাই গেঙ্গাই এমব্রাই বরন থেকে ফরমেশন হ জাইগুট নি থেকে ইয়েস জাইগুট নি থেকে বাকি এমব্রাই ফরমেশন হ ফ্লাপ চাকে জং ইয়া না কাই জাইগুট নি থেকে টু সেল স্টেজ ফাই আছিনি টু সেলড স্টেজ টু সেল স্টেজ থেকে তাম ফরমেশন ওকে টু সেল স্টেজ থেকে তাম ফরমেশন কাই গ্লোবুলার স্টেজ গ্লোবুলার স্টেজ গ্লোবুলার স্টেজ সং তাম তাম মুখা বেসেল সেল এবং হোস্টেল সেল নুগো তলাব আপনি সাকাব 6 টু 10 সাসপেন্সর তঙ্গ তাই স্টপ পো সাসপেন্সর তাম হেন হাইপোফাইসিস তাই চিনি যে এমব্রায়ো সেল এবং এপিকাল সেল তাম সনাম এমব্রায়ো সনাম এমব্রায়ো বম হায়জ জাগাব বকি গ্লোবুলার না হার্ট শেপ নাকি টর্পিডো সেম কি গ্লোবুলার সেভ আপনি গ্লোবুলার স্টেজ আপনি পরে ফাইছিনি হার্ট সেভ স্টেজ আপনি পরে ফাইছিনি টর্পেডো স্টেজ ওকে আপনি পরে ফাইছিনি ম্যাচিওর এবাখাই কোটিলেডিনারি কোটিলেডোনেরি স্টেজ কোটিলেডিনারি স্টেজ কাই ও পুরা যে স্ট্রাকচার যে নুম মানে বিশিং বিশিং যে পড়া রক্ত মানে নিনি অব তুমি তো মানার নাই টু সেল স্টেজ তাম তাম সেল তোমার টু সেল সাকানি সেল লঙ্গে এপিকাল সেল নো তোলানি কো বেসেল সেল হিন যে এপিকাল সেল লঙ্গে তাম স্মল লঙ্গ টুয়ার্স দা চালাজাল এন তাই চিনি আ আ আ আ চিনি যে বেসেল সেল তোমার অবকে লার্জ লঙ্গ অবকে টুয়ার্স দা মাইক্রোপাইলার এন ফাজিং তোঙ্গ ওকে সো মরং যত মুই তোমার নারং নাই তুমি ন অল লেকচার নি থেকে কোন বুঝি আতঙ্গা কমেন্ট চেট খাইমান যদি আং তুমি জরামান খাঙ্গা আবরণ নাই আপনি রিপ্লাই রোয়ান গাই খা খাই যতন বুঝি খানাই নাই তুমি বুঝে তঙ্কা খাঙ্কাই বার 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 রিপ্লাই রেডি ওকে সো তিন বাজে আসুন শীতল যতন না হাম্বাই হ্যাভি গুড ডে হ্যাভি গুড ডে ওকে হ্যাভি ইউ গুড ডে Thank you. Thank you all.